আসসালামু আলাইকুম। সকল জিএসএম ভাইরা যে যেখানে আছেন ভালো আছেন, আমি আপনাদের জায়গায় ভালো আছি। আজ পবিত্র শুক্রবার, গরিবের হজের দিন। তো এই গরিবের হজের দিনের এই লগ্নে আমার হাতে একটি মাদার বোর্ড, আমি আসলে বোর্ডটা খুলছি। এটা হলো সিম্ফনি V75M, এটা পেস্টেড আইসি এবং এটা হলো 2GB। যদি উল্টা দেখাবে, আমি এইভাবে দেখাইলে আপনারা ক্লিয়ার দেখতে পাবেন যে এটা 2GB। হ্যাঁ, এখানে 2GB আছে। ফোন ক্যামেরার কারণে এটা আসলে এরকম হইতেছে। এই 2GB সেটটা, এটা ফ্ল্যাশ দেওয়ার পরে সেটটা ডেট। এখন এই ফোনটা আমরা কীভাবে রিপেয়ার করতে পারি এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা মাইক্রোস্কোপ ক্যামেরায় চলে যাই। আমরা এখন এই বোর্ডটারে পিসিবি বোর্ডে লাগাবো। পিসিবি বোর্ডে লাগানোর আগে আমরা আগে দেখে নিব আইসিটা আমরা কোনভাবে খুলতে পারবো। এই জন্য আমাদের এখানে এই কোনা দিয়া এই প্যানেলটা খুলতে হবে। এই প্যানেলটুকু কাটলে আমাদের আইসিটা খুলতে আমরা সহজভাবে খুলতে পারবো। এই জন্য আমরা প্যানেলটা কেটে নিলাম। সাবধানতভাবে প্যানেল কাটতে হবে, আমরা হয়তো আপনার বোর্ডটা রান করবেন। এখানে এই প্যানেলটা এই কোনা দিয়ে এখন আমরা পিসিবি বোর্ডে লাগাবো। লাগাইতে গিয়ে অনেক সময় অনেক মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমরা ফার্স্ট টাইম, যেহেতু আমাদের এখানে আঠা আছে, আমরা আঠাগুলারে পরিষ্কার করে দিই। আইসিটার সাইডে প্রচুর আঠা, দেখেন আপনারা, এই সাদা আঠা এখানে দেখা যাচ্ছে। আমরা এই আঠাটাকে কেটে নিই। আঠা কাটার জন্য আমাদের এখানে ওপেনার আছে, আমি এই ওপেনারটা ইউজ করি। আপনার এটা তুলে পাবেন। ফার্স্ট টাইম আমাদের হিট দিতে হবে 180 থেকে 190 মধ্যে হিট দিতে হবে। এখন আমরা আঠাটা কাটবো। একটু গরম করে নিতে হবে আইসিটা আপনাকে। আঠাগুলা গরম না হলে কাটবে না। এই যে এইভাবে ধাক্কা দিয়ে আস্তে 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 করে আঠাটা কেটে নিব। কেটে গেল। আমরা আবার আপনার সুবিধা অনুযায়ী আপনি ঘুরে নেবেন। জানি না কে কীভাবে কাজ করে, কিন্তু আমি যেভাবে করি ওটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। জোরে প্রেশার করে কাটা যাবে না, তাহলে আপনার নিচের লাইনগুলো কেটে যাবে। এই জন্য সাবধানতা অবলম্বন করে আপনাকে আঠাটা কাটতে হবে আস্তে আস্তে। কিন্তু এখানে খালি চোখে মনে হয় যেন আঠা নাই বা একবারে কম, একবার বোঝা যাবে না। এই জন্য আস্তে আস্তে করে কাটতে হবে। তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য সহকারে আস্তে আস্তে কাজ করতে হবে। এখানে এই সাইডে আঠা, মার্কেটের দোকান, যার কারণে প্রচুর নয়েজ, অনেক শব্দ। আমার দৃষ্টিতে দেখবেন সবাই। আঠাটা কেটে গেল। এখন আমরা এখানে কাঠের ব্রাশ আছে আমার কাছে, এটা দিয়ে আমি আবার পরিষ্কার করে নেব। সিলিংটাকে আপনি ভালোভাবে ফিক্সিং পেপার দিয়ে একটু সুন্দর মতো এটাকে হিট প্রুফ করে নিতে হবে, কারণ সিপিইউতে যদি আপনার হিট লাগে তাহলে আপনি কাজ করতে পারবেন না।
এই জন্য 2-3 পল্লা করে দিয়ে হিটপ্রুফ পেপার এটাকে হিটপ্রুফ করে নিতে হবে। হিটপ্রুফ করে নেবে। যতটা সেফলি ভাবে নিরাপদভাবে আপনি আইসিটাকে নিরাপত্তা রাখতে পারবেন তত আপনার জন্য বেটার। সিপিইউটা হলো মিডিয়াটেক 6580 সিপিইউ। এই যে আমরা এটা হিট প্রুফ করে নিলাম, দেখেন সিপিইউটা একদম। এখন আমরা এই ইএমএনসিটা তুলে নিই। এখন যেহেতু আমার এই সাইডে কম্পোনেন্ট আছে, তো এই কম্পোনেন্টটা এখানে কম্পোনেন্ট আছে, আমরা ইচ্ছা করলে এখান দিয়ে খোঁচা দিতে পারবো না। এই সাইডে আমাদের প্যানেল আছে, এখান দিয়ে আমরা খোঁচা দিতে যাবো না। এই সাইডে আমাদের সিপিইউ, এই সাইডটা দিয়ে সিপিইউ। তাহলে আমরা করবো কি, এই দিক দিয়ে আমাদের এই কোণা দিয়ে একটু সুযোগ আছে, তো এই সুযোগটাই আমরা কাজে লাগাবো। এখন আমরা এখানে পরিমাণ মতো পেস্ট দিয়ে নিব। পেস্ট দিতে মূলত একটু বিকলতা করবেন না, যত পেস্ট দিবেন তাহলে পরিমাণ মতো, ওভার না, অতিরিক্ত দিবেন না, তাহলে আপনার অন্যান্য জায়গায় চেষ্টা করা হবে। সাইডে কাজ করতেছে আর বাতাস দিয়ে আস্তে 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 করে এখানে আমি কীভাবে আইসিটা তৈরি আপনারা তাদেরকে দেখানোর চেষ্টা করি। যাবে সেটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আমরা হিট দিয়েছি, কাস্টমার আসছে, এর মধ্যে একটু কথা বলতেছি। এখান দিয়ে আপনি ট্রাই করবেন আস্তে আস্তে করে ঢুকে কিনা, কিন্তু আসলে জোর করে ঢুকানো যাবে না, তাহলে কিন্তু আপনি ভিতরের লাইনগুলো ছেড়ে যাবে। তখন যদিও লাইন রিপেয়ার করা যায়, কিন্তু একটা বাড়তি একটা ঝামেলা করবে না। এই জন্য আপনি অতিরিক্ত নর্মালি ভাবে একদম আস্তে আস্তে যদি এটা ওপেনারটা ঢোকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আইসিটা ভিতরে বলতেছে। ঠিক আছে, ওপেনারটা একদম নর্মালি ঢুকছে, আমরা জাস্ট একটু চাপ দিয়ে রাখবো এইভাবে ওপেনারটা উপরের দিকে, বাস আমাদের কাজ এতটুকু। এত সময় যখন এটা প্রপারলি হিট হয়ে যাবে, তখন আস্তে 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 ঘুরে ঘুরে হিট দেওয়ার চেষ্টা করবেন। মাইক্রো স্ক্রিন হিট যাবে, উঠে গেছে এবং একটা বল আলহামদুলিল্লাহ নষ্ট হয় না। এখন আমরা এই পেজটা এখানে যেই ওভার রাং লাগানো আছে আমাদের মাদারবোর্ডে, মাদারবোর্ডটা পরিষ্কার করতে হবে, আইসিটা পরিষ্কার করতে হবে। কীভাবে পরিষ্কার করবো এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে লেগে গেছে, আইসিটা আমরা উঠে নিলাম, আমাদের এখানে থাকবে। এখন আপনি ফার্স্ট টাইম এখানে একটু পেস্ট দিবেন। আমি যেভাবে করি, অনেকে অনেক অন্যরকমভাবে করতে পারে, আমি যেভাবে করি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পেস্ট দেওয়ার পরে চিকন কাদাল দিয়ে আপনি জাস্ট আস্তে আস্তে প্রথমে যে অতিরিক্ত রাংটা আছে, এই রাংটা আপনি নষ্ট করবেন, ভেঙে ফেলবেন। এই বলগুলা মানে আইসির মধ্যে লাগানো যে বলগুলো ছিল, এই বলগুলো ভেঙে ফেলতে হবে আস্তে আস্তে করে। যদি আপনার মনে করেন যে বলগুলা এই চিকনকাল দিয়ে হচ্ছে না, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এটার মধ্যে 138 ডিগ্রি বল পেস্ট দিবেন। 138 ডিগ্রি বল পেস্ট দিয়ে আপনি এটাকে প্রথমে নরম করে নিতে হবে। এই 138 ডিগ্রি দেওয়ার সাথে সাথে এই বলগুলা এখন দেখবেন এটা নরম হবে এবং এটা 38 ডিগ্রি হয়ে গেল। হ্যাঁ, এই বল পেস্টটা দিয়ে 138 ডিগ্রি আমি করলাম এবং এই বলগুলো আমি ফার্স্ট টাইম ভেঙে নিলাম।
এই আমরা 138 ডিগ্রি করে নিলাম। এখন আমরা এই 138 ডিগ্রি করার পরে আমাদের এই বলগুলা সুন্দর মতো ভেঙে গেল। এখন আমাদের কাছে যে সোলারের উইক আছে, এই উইকের মাধ্যমে আমরা অতিরিক্ত রানগুলো তুলে ফেলব। এইভাবে আমরা সুন্দর করে আস্তে আস্তে এখন আমাদের সুন্দর মতো একবারে উঠে যাবে। ফার্স্ট টাইম আমরা এটা আমরা করে নিলাম। এই যে বলগুলো ভাঙতে হবে। তারপরে যে আপনার এখানে আইসি পাশে যে পেস্টগুলো ছিল, এই পেস্টগুলো আপনি পরে করেন, কিন্তু আগে আপনি বলগুলো সমান করতে হবে। কিন্তু এটা না করে যদি আপনি ওই পেস্টটাকে হটাইতে চান, তাহলে আপনার এই আইসি লাইনগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, বলের লাইনগুলো। এই জন্য আমরা এখন দিব আবার সেম 250 দিলাম। 250 দিয়ে এখন আমাদের যে সাইডে যে অতিরিক্ত আঠাগুলো আছে, এই আঠাগুলো আমরা তুলে ফেলবো। এখন আমাদের এই লাইনগুলো লেভেল হয়ে গেছে। এখন আমরা এইভাবে খোঁচাইলে এটা লাইনগুলো উঠবে না, ঠিক আছে? এই জন্য আপনারা এইভাবে করলে আমার কাছে সহজ হয়। আমি আপনাদেরকে বললাম, আপনারা যদি মনে করেন এইভাবে করলে সহজ হবে, তাহলে এইভাবে করবেন। এই যে এখন দেখেন আমরা এই যে এখানে যে অতিরিক্ত আঠাগুলো আছে, এই যে আঠাগুলো একদম মনে হয় উঠে যাচ্ছে। একটা মিস্টেক আমার, যেখানে আঠা ছিল এই আঠাগুলো একদম মনে হয় উঠে যাচ্ছে। এই মাঝখানে আঠা, এই আঠা উঠে গেছে। এখন এই সাইডে আঠা আছে, এই আঠাগুলো আস্তে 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 করে তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া মানে এটা, তাড়াহুড়া তো শয়তানের কাজ, মানুষের না। এই জন্য তাড়াহুড়া না করে আস্তে আস্তে করবেন, সফলতা ইনশাল্লাহ আসবে। এই সাইডে আমাদের এখন আঠা আছে, আমরা এই আঠাগুলো এখন উঠাবো এখান থেকে। এখানে আঠা আছে, এখন হিট দিলাম 250 হিট দিলাম, আমাদের বোর্ডের কিছুই হবে না, বোর্ড ফুলবে না, নষ্ট হবে না, সুন্দর মতো হয়ে যাবে। আইসির কাজ আসলে এরকম কঠিন কিছু না, তবে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যারা ক্রিকেট খেলে, ক্রিকেটার আছে বা অন্য অন্য যারা আছে, ধরেই কেউ 6 মারতে পারে না। আস্তে আস্তে কাজ করতে থাকবেন, একসময় টুমোর আপনার সফলতা চলে আসবে। এখন আমরা এখানে একটু কটন বার দিয়ে একটু লাইনগুলো পরিষ্কার করে নেব, দেখবো যে আমাদের অতিরিক্ত আর কোনো আটা আছে কি না। আমরা ফার্স্ট টাইম এটা একটু পরিষ্কার করে কটন বার দিয়ে। কটন বার দিয়ে পরিষ্কার করার একটা সুবিধা হলো আপনাদের এখানকার যে আইসি, এই আইসি যে বাড়তি যে ময়লাগুলা, এগুলো আপনার হবে না। হ্যাঁ, এই জন্য আপনারা আমি কটন বার দিয়ে পরিষ্কার করে দিতে চাই। এখানে একটু আঠা আছে, এটা আমরা পরে পরিষ্কার করতেছি। এবং এখন আমরা ফাইনালি এটাকে পরিষ্কার করবো, ফাইনাল হবে একটা ফাইনাল। এখানে আমার আর একটু পেস্ট দিব, শুকনা মাদারবোর্ড আমরা কখন হিট দিতে যাবো না। এই এখানে একটু আঠা আছে, এই আঠাটুকু আমরা একটু মানে আঠা থাকা যাবে না। আঠা থাকলে আপনার আইসিটা প্রপারলি লাগবে না এবং কাজ করবে না। কারণ হলো আঠাতে তো আপনার আইসিটা ফুলে থাকবে, এই লাইনগুলো উঁচু হয়ে থাকবে, তাহলে কাজ করবে না। এই জন্য এই কাজের জন্য আপনি মাইক্রোস্কোপ অবশ্যই অনেক জরুরি, আপনি কাজটাকে সহজ করে দিবে এবং অনেক উপকারে আসবে আপনার মাইক্রোস্কোপ। যখন আটা ছিল সুন্দর মতো ফাইনালি আমরা একটু পরিষ্কার করে যখন আটা ছিল এখানে আটা আছে, আটা থাকা যাবে, এই জন্য আঠা পরিষ্কার করে দিলাম। এখানে আমাদের একটা বল, এটা সম্ভবত কোনো ফন্ট আছে কিনা আমরা দেখতে পাবো। এই লাইনটা এখানে আমাদের হয়তো অন্য কোনো বল দিয়েছে, এই বলটা আরো বলটা থাক, এখানে এটা পরিষ্কার করে নিয়ে আগে আবার
আবার কটন বাদ দিয়ে পরিষ্কার করতে হবে। এই লাইনটা একটু উঠে গেছে, এখানে আমরা ধুলি যে মাস্ক আমরা ব্যবহার করি ওটা যে আমরা এখানে লাগাই দিতে পারবো। তার আগে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে। এখানে আরও আঠা আছে, দেখে শুনে আপনাকে কাজ করতে হবে। এই আঠাগুলো পরিষ্কার করতে হবে, বুঝছেন? আঠাগুলো পরিষ্কার না করলে আপনার আইস লাগবে না ভালো। আমরা এখন এখানে 138 ডিগ্রি বল পেস্ট ইউজ করার কারণে আমাদের এই লাইনগুলার যে বলগুলো আছে এগুলো কিন্তু জ্বলতেছে। যদি আমরা 138 ডিগ্রি ইউজ না করতাম তাহলে কিন্তু এগুলো 250 এটা বলতো না, আমরা কাজ করতে পারতাম। মাঝখানে আঠা আছে। আমরা এটা আবার পরিষ্কার করতে পারবো। এই গানের বোর্ডটা সুন্দর মতো পরিষ্কার করতে হবে, একদম চকচকা। আমরা এখানে আমাদের যে ইউভি মাস্ক আছে এটা আমরা ইউজ করবো। ইউভি মাস্ক যে পুরোটা এটা একদম পরিমাণ অল্প একটু নিয়ে একটা টুইজারের মাথা দিয়ে জাস্ট শুধু এখানে একটু লাগাই দিই, যেহেতু আমার লাইনটা আলগা আছে উঠে যেতে পারে, এই জন্য জাস্ট অল্প একটু বসাই দিলাম। এখন একদম পরিমাণ অল্প একটু দেরি হয়ে যায়, আস্তে আস্তে, তাড়াহুড়া করা যাবে না। দিয়ে দিলাম। এখন এখানে আমরা যে ইউভি ল্যাম্প আছে এই ল্যাম্পটা আমরা ইউজ করব। এই ল্যাম্পটা আমরা এখানে ইউজ করব। এই ল্যাম্পটা আমরা এখানে দিয়ে দেব। আমরা সাইডে কতক্ষণে রাখি, রাখার পরে আমরা আইসিটাকে পরিষ্কার কতক্ষণ। আইসিটা পরিষ্কার করার জন্য আপনার ওই একই পদ্ধতি অবলম্বন করবেন। প্রথমে এই বলগুলোর 138 ডিগ্রি বানান। 138 ডিগ্রি যদি আপনি বানান
তাহলে এটা আপনি 200-250 হিট দিলে অনায়াসে করা যাবে। তো 200-250 হিট দিলে আপনার মাদারবোর্ডের কিছুই হবে না এবং আইসির কোনো কিচ্ছু ক্ষতি হবে না। এই আমরা এখানে এই যে 138 ডিগ্রি ভোল্টেজ দিয়ে দিলাম। ভোল্টেজ দেওয়ার পরে আমরা যেটা করবো, এটা আমরা এই তাতাল দিয়ে আস্তে আস্তে করে এই যে ভোল্টেজগুলো আমরা এখানে দেখো, এখানে মনে হচ্ছে অনেক বলই নষ্ট হয়ে গেছে বা ওঠে নাই ইত্যাদি ইত্যাদি এরকম। এই যে আমরা এখানে দেখেন 138 ডিগ্রি বানাই ফেলতেছি। 138 ডিগ্রি বানাই ফেললে এটা অনায়াসে 200-250 হিট দিলে আমার এই বলগুলো গলে যাবে। আমি যেইভাবে করি ওইভাবে করার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখন আমরা এখানে 280 হিট দিই। 280 হিট দিলে আমাদের আইসি কিছুই হবে না। এই বলগুলো গলে যাবে এবং এখানে যদি আঠা থাকে আইসির মধ্যে এখানে একদম সুন্দর মতো আস্তে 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 করে আমরা আঠা তুলে ফেলতে পারি। এটা উঠে যেতেছে এবং আমাদের আইসির যে লাইনগুলো এগুলো বলতেছে, তার মানে আইসির বলগুলো যদি গলে তার মানে আমার আঠা থাকলে তো একদম অনায়াসে উঠে যাবে। মিস্টেক এই এই একদম সুন্দরভাবে সূক্ষ্মভাবে কোনো সমস্যা নেই উঠে দিতেছে। আঠাগুলো সুন্দর পরিষ্কার হওয়ার পর এই আর আপনি যদি সোল্ডারিং যেই উইক আমরা ইউজ করি, এগুলো দিয়ে ইউজ করতে গেলে অনেক সময় দেখা যায় কি যে আপনার আইসি পিন সহ উঠে যায়। এই যে দেখেন আমার এই যে কোনো কিছু হয় নাই, খুব সুন্দরভাবে উঠে গেছে আইসিটা চলে গেছে। এখন আমি এখানে সোল্ডারিং উইক ইউজ করতে পারি সুন্দর। এই পেস্ট দিয়ে নিতে হবে একটু। পেস্ট দেওয়ার পরে আপনি এখানে সোল্ডারিং উইক দিয়ে সুন্দর মতো আস্তে আস্তে করে এই এখানে যদি আরও অতিরিক্ত কোনো আঠা থাকে ওই আঠা আপনার একবারে পরিষ্কার হয়ে যাবে, সুন্দর একদম পরিষ্কার চকচকা হয়ে যাচ্ছে। এখানে এটা বড় কথা হলো অনেকেই আমার অনেক সময় ফোন করে যে ভাই আমি তো আইসির বল করতেছি কিন্তু বল তো উঠতেছে না। এটার পিছনে রিজন হলো আমাদের যে আইসির বলটা এখন আছে এই বলগুলো চকচকা। এই চকচকা বলগুলা আপনি যখন রিভলভ করতে যাবেন তখন অনেক টাইমে সব বলগুলা ওঠে না। এই জন্য যেটা করবেন, এটা ওই সেম একইভাবে আপনি এখানে কিছু একটা 38 ডিগ্রি বল পেজ দিবেন অথবা আপনি তাতালের মাধ্যমে ওটা ইয়ে করতে পারবেন। এই যে এখানে আমি দিয়ে দেবেন, দেওয়ার পরে এখানে আবার পেস্ট ইউজ করেন। এখন আপনি চিকন তাতাল দিয়ে জাস্ট ওই বলগুলোর মধ্যে ধরলেই আপনার বলগুলো একটু একটু উঁচু হয়ে যাবে, রসগোল্লার মতো হয়ে যাবে। এই যে দেখেন একদম সুন্দর মতো হইতেছে। এখন আপনি যখন এখানে আইসি রিভলভ করবেন তখন আইসিটা বলটা প্রপারলি কাজ করবে এবং উঠবে। সুন্দর মতো উঠতেছে। বলগুলো এখন একটু উঁচু উঁচু হইতেছে। এই বলের মধ্যে আপনি যখন রিভলভ করবেন একদম ইনশাআল্লাহ সুন্দর মতো বল রিভলভ হবে, কোনো সমস্যা ছাড়া। কোনো বল মিচিং হবে না, কোনো বলের সমস্যা হবে না। এই সুন্দর মতো দেখেন এখন বলগুলা উঁচু উঁচু হয়ে গেছে। তো এই বলের মধ্যে আপনি যখন আইসি রিভলভ করবেন আপনার আইসি সুন্দর মতো আইসি রিভলভ হয়ে যাবে, একদম রসগোল্লার মতো বড় বড় হয়েছে। এখন আমরা যখন আইসি রিভলভ করতে যাব তখন আমাদের আইসিটা সুন্দর মতো রিভলভ হবে। এখন এই আইসিটা আমরা ইজিটেক সকেটের মধ্যে লাগায় দেখবো আসলে আমাদের আইসিটার অবস্থান কি। চলুন আমরা আইসিটাকে ফার্স্টে পরিষ্কার করে নিই। আমাদের ইজিটেক টুলটা ওপেন করা ছিল। এখন আমরা আইসিটা এখানে লাগানোর পরে আমরা এখন চেক দিব। এই যে আমাদের আইসিটা কানেক্ট হলো, কিন্তু এখানে হেলথি বডি ইজ ভেরি ব্যাড প্লাস সফট পার্টিশন
এবং ফার্মের দুইটার একটাও নেই। এখন চলুন আমরা কিভাবে এটার হেলথ রিপোর্টটা ঠিক করা যায় এটা ঠিক করি। তারপরে আমাদের যে আনুষঙ্গিক কাজগুলো আছে এগুলো আমরা করব। আসলে ভিডিওতে সব কিছু তো শেয়ার করা সম্ভব না, কারণ অনেক সিকিউরিটির বিষয় আছে বা অনেকের সমস্যা হইতে পারে। তো এই চিন্তা করে যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আমরা এই ইএমএমসিটার হেলথ রিপোর্টটা ঠিক করার চেষ্টা করি। তো ফার্স্ট টাইম আমরা এটা হেলথ রিপোর্ট ঠিক করার জন্য ইএমএমসির এইচডব্লিউ পার্টিশন অপশনে যাব। এখানে এইচডব্লিউ পার্টিশন অপশনে যাওয়ার পরে আমরা এইচডব্লিউ পার্টিশনে আসলাম। এখান থেকে আমরা এখন ফ্রম ইএক্সটিসিএক্সডি নিব। ফ্রম ইএক্সটিসিএক্সডি নেওয়ার পরে আমরা ফাইনাল রেট চেপে দেব। ফ্রম ইএক্সটিসিএক্সডি নিলাম এবং ফাইনাল রেট চেপে দিলাম। 0 সাইজ ইএমসি, ইয়েস ক্লিক করে দিব আমরা। এবং পুনরায় আমরা সকেটটি খুলে লাগাবো। আমরা এখন চেক দিব, যেহেতু ফার্মওয়্যার ভার্সনটা আনটিক করে দিব এই কারণে, কারণ এখানে সময় নিবে অনেক, এই কারণে আমরা আবার পুনরায় চেক দিব। এই যে আমাদের ইএমসিটা ঠিক হয়ে গেল। এবং যে আনুষঙ্গিক কাজ আছে এই কাজগুলো করে আমরা ইএমসিটা লাগাই তারপরে আপনাদের রান করে দেখানোর চেষ্টা করতেছি। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আমরা সেটা ফ্ল্যাশ করলাম আমাদের বাকি আনুষঙ্গিক কাজের পরে। এখন আমরা দেখবো সেটা রান করে। আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে কীভাবে আমরা কাজ করি এবং কীভাবে হয়েছে। এই সেটটা রান হয়েছে ইনশাল্লাহ। এই যে ব্যাটারি চার্জ নেই, সেটা ব্যাটারি চার্জ হলে ইনশাল্লাহ সেটা এই যে লোগো আসতে দেখেন। তো দোয়া করবেন সবাই আমার জন্য, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।